আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বেশ কিছুদিন আগে আমি জাপানের মিজুনাশি খাওয়া নিয়ে একটা ভিডিও আপলোড করব বলে ভাবছিলাম। ভিডিও শ্যুট করা হয়েছিল, তবে আপলোড করা হয় নাই। তবে আজকে আপনাদেরকে দেখাবো জাপানের এই মিজুনাশি খাওয়াগুলা। মিজুনাশি মানে পানি ছাড়া যেই নদীগুলা, ওই নদীগুলা কীভাবে আবার পানিতে পরিপূর্ণ হয়ে যায়। অবশ্য গত 2 দিনে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির কারণে পানিতে পরিপূর্ণ হয়ে গেছে, সেটা আপনাদের সবাইকে শেয়ার করব। লেটস গো। এটা হচ্ছে আপনাদের এই মিজুনাশি খাওয়া, একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুবই স্বচ্ছ একটা পানির ধারা আসতেছে। এই নদীর পানি অতিরিক্ত ঠান্ডা, খুবই অনেক ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। আপনারা দেখেন, জাপান প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। মিজুনাশি খাওয়া, আবার পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ। ওকে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।